আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি বার্গার কিভাবে বাসায় বানানো হয় সেটা দেখাবো। আপনারা সবাই ভালো আছেন আশা করি। আমরা পাউরুটি কেটে পাউরুটি ভেজে নেব। তো আমরা এখন একটা ফার্মের মুরগি নিয়েছি। আসলে আজকে আমার ব্লগ দেওয়ার কথা ছিল না, কারণ মানে ঈদের ষষ্ঠ দিন থেকে আম্মুর শরীর খারাপ, আর আমার নিজের শরীরও খারাপ। তো আম্মুর শরীরটা খারাপ, মানে আজকে তারপর আপনাদের জন্য ব্লগটা দিলাম। আচ্ছা, আমি আপনাদের বলছি এটা কিভাবে করা হয়েছে। প্রথমে একটি দেশি মুরগি কেটে মুরগিটির মাংস কেটে হাড্ডি ছাড়া মাংসগুলো দারচিনি, এলাচি, আদা অল্প দিয়ে সিদ্ধ করে মাংস নরম হলে মাংসগুলি কেটে মাংসের সাথে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কেটে মিশিয়ে কাবাব বানিয়ে বার্গার বনের ভেতরে ম্যায়োনেজ দিবেন। সো আপনাদের এটা তৈরি হয়ে যাবে, এবং এটা আপনারা এটা বাসায় বানায় বা খাওয়া কিন্তু আপনাদের বাচ্চাদের স্বাস্থ্যের জন্য খুব উপকার। সো আপনি দেখছেন এটা বানানো হচ্ছে। এটা হচ্ছে ফার্মের মুরগি, হ্যাঁ। তো হাড্ডিগুলি হচ্ছে হাড্ডিগুলি কিন্তু হাড্ডি সহ কিন্তু দিবেন না, হ্যাঁ। আপনার এখানে বার্গারটা আসলে আপনাদের ইচ্ছা মতন আপনারা করতে পারেন। ভেতরে সস দিয়ে, শসা দিয়ে, টমেটো কুচি কুচি করে কেটে দিতে পারেন, যেভাবে ইচ্ছা ওইভাবে দিতে পারেন। আবার আপনি আলুও দিতে পারেন, হ্যাঁ, আলু দিতে পারেন। মানে বাচ্চারা যেভাবে যেটা পছন্দ করে ওইভাবে আপনার স্কুলের টিফিনে দিতে পারেন, স্কুলের টিফিনে খেতে পারে। তো এখন হচ্ছে এটা কাবাবের মতন করে নিচ্ছে, দেখছেন, কাবাবের মতন গুল গুল করে এটা করে নিচ্ছে। তারপর হচ্ছে এটাকে ভাজা হবে, আমি দেখাবো আপনাদের। আপনারা ইচ্ছা করলে ঝাল বেশি দিতে পারেন, বাচ্চাদের খাবার তো তো ঝাল কম দেওয়াটাই ভালো। পাউরুটিটা হালকা ভেজে নিব, এবং আপনারা দেখছেন পাউরুটিটা হালকা ভাজা হচ্ছে, এক সাইডে ভাজা হচ্ছে, এবং এরপরে হচ্ছে আরেক পিঠ দিব। তো একটু হালকা করে ভেজে নেবেন, তাহলে খেতে খুব মজা হবে। আর বাচ্চাদের জন্য এটা খুবই বাসায় বানানো যেহেতু এটা খুব ভালো, আপনারা বাসায় বানায় বাচ্চাদের খাওয়াতে পারবেন, খুব ভালো এটা। সো সবাই একবার ট্রাই করবেন, আমি আরও দেখাচ্ছি। এখন হচ্ছে হালকা তেল দিয়ে নিচ্ছি, আর এখন হচ্ছে মাংসটা ভাজা হবে। বার্গারের ভেতরে যে মাংসটা, চিকেন মাংসটা দেওয়া হবে, দেখতে পাচ্ছেন এটা ভাজা হচ্ছে। আপনারা তেল অল্প দিয়ে করতে পারেন, যারা একটু তেল বেশি খায় তারা তেল বেশি দিয়ে করতে পারে। আসলে এটা বাচ্চাদের জন্য খাওয়া ভালো, বড়দের জন্য খাওয়া ভালো, সব বয়সী সবাই খেতে পারবে। আর বার্গার খেতে কে না পছন্দ করে, বার্গার অবশ্যই সবারই অনেক পছন্দ। সো বাসায় বানানো বার্গার তো অনেক ভালো, আপনারা খাবেন। সো বার্গারের মাংস ভাজা হচ্ছে, এবং আমি হচ্ছে একটু, এখন আপনারা দেখেছেন পাউরুটিটা ভেজে নিয়েছি, এখন হচ্ছে একটু হালকা ম্যায়োনেজ দিয়ে নিব। তো আপনারা হচ্ছে ম্যায়োনেজ বেশিও দিতে পারেন, অল্প দিতে পারেন, যে যেমন খায়। তো আমি হচ্ছে, আমার বাচ্চারা যেহেতু ম্যায়োনেজ পছন্দ করে খুব, তো আমি হচ্ছে ম্যায়োনেজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। এ পিঠে ওই পিঠে দুই পিঠেই দিবেন। এবং ম্যায়োনেজের সাথে আপনি ম্যায়োনেজ দেওয়ার পরে তারপর হচ্ছে বার্গার পরিবেশন যখন করবেন, আপনি টমেটো কেটে নেবেন বা শসা কেটে দিতে পারেন। তো ওরা হচ্ছে ম্যায়োনেজ দিয়েই খেতেই পছন্দ করে। তো আমি হচ্ছে ম্যায়োনেজ সব বার্গারে মাখিয়ে নিচ্ছি। তো এখন তারপর হচ্ছে মাংসটা দিব। আপনারা যে কোনো সুপার শপে যে ম্যায়োনেজ কিনে নিতে পারেন, সামনের দোকান থেকে ম্যায়োনেজ কিনে নিতে পারেন। আমি হচ্ছে এই ম্যায়োনেজটা ব্যবহার করি। তো
এই ম্যানেজটাই খাওয়া হয়। আর এমনি এমনি ম্যানেজও খাওয়া হয়। সো আপনারা দেখছেন যে আমি মাখিয়ে নিচ্ছি। ম্যানেজ কিন্তু মানে খালি পাউরুটি দিয়েও কিন্তু খাওয়া যায়। হ্যাঁ, খালি পাউরুটি দিয়েও খাওয়া যায়। তো মাখানো হয়ে গেল। তো বার্গারের ভেতরে আমি এখন মাংসটা দিয়ে দিয়েছি, এবং আপনারা ইচ্ছা করলে বার্গারের ভেতরে অনেক কিছু দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আপনারা টমেটো সস বা অনেক কিছু দিতে পারেন। এই তো হয়ে গিয়েছে আমাদের বার্গার। তো বার্গার বানের উপরে আমি ম্যানেজ দিয়ে চোখ মানে একটা ফেস আঁকলাম। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।